Dear students, welcome to my YouTube channel Physics with Sajal. আজকে আমরা ডুয়েল নেচার অফ রেডিয়েশন অ্যান্ড ম্যাটারের একটি কোশ্চেন সলভ করব। তো আমাদের কোশ্চেনটি বলছে, when light of frequency nu1 is incident on a metal with work function W where H into nu1 greater than W, the photocurrent falls to 0 at stopping potential of V1. If the frequency of the light is increased to nu2, the stopping potential changes to V2. Therefore, the charge of an electron is given by এই চারটি অপশনের মধ্যে সঠিক কোনটা হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমাদের প্রশ্নে বলেছে, যখন নিউটন কম্পাঙ্কের একটা আলো এসে ডাব্লু ওয়ার্ক ফাংশন কার্য অপেক্ষক যুক্ত একটা ধাতুর বা মেটালের উপরে পড়ে, যেখানে বলা আছে আমাদের এইচ ইন্টু নিউ1, অর্থাৎ ওই লাইটের যে ফোটনের এনার্জি সেটা এই ওয়ার্ক ফাংশন ডাব্লিউ এর থেকে বড়, তখন কি হয়, এই ফটো কারেন্ট সেটা জিরো নেমে আসে অ্যাট স্টপিং পোটেনশিয়াল V1। তো ফটো কারেন্টটা স্টপিং পোটেনশিয়াল V1 এ আমাদের জিরোয় নেমে আসে। তো এখন আমাদের জানতে চেয়েছে, যদি এই ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে নিউ2 করা হয় আর এই স্টপিং পোটেনশিয়াল আমাদের চেঞ্জ হয়ে V2 হয়, তাহলে আমাদের একটা ইলেকট্রনের চার্জ কত হবে সেটা বের করতে হবে। তো আমরা এটা জানি, আইনস্টাইনের যে সমীকরণ আছে সেটা অনুযায়ী H নিউ ইকুয়াল টু হাফ এম ভি ম্যাক্স স্কোয়ার প্লাস ডাব্লিউ। তো যে এনার্জির আলো পড়ছে সেটা যে ইলেকট্রন শোষণ করছে তার গতিশক্তি, আর ওই ইলেকট্রনটা ধাতু অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য যে শক্তি লাগে কার্য অপেক্ষক সমান, সেই শক্তির কাজে ব্যয়িত হচ্ছে। তো এখন আমরা স্টপিং পোটেনশিয়ালের ডেফিনেশন থেকে এটা লিখতে পারি, হাফ এম ভি ম্যাক্স স্কোয়ার ইকুয়াল টু ই ইন্টু ভি। তো এই দুটো ইকুয়েশন একসাথে আমরা কি পাচ্ছি, একসাথে করলে এইচ ইন্টু নিউ ইকুয়াল টু, তাহলে এখানে হাফ এম ভি স্কোয়ার জায়গায় আমাদের ই ইন্টু ভি বসে যাবে, ই ইন্টু ভি প্লাস ডাব্লিউ। তো এই ইকুয়েশনটা আমরা এখানে কাজে লাগিয়ে আমরা এই ইলেকট্রনের যে এক্সপ্রেশন হবে সেটা বের করব। তো এখন আমাদের বলা আছে যে ফার্স্ট কেসটা, সেক্ষেত্রে আমাদের এই ফ্রিকোয়েন্সিটা হচ্ছে নিউ1, তাহলে সেক্ষেত্রে আমরা নিউ জায়গায় নিউ1 বসালাম, আর আমাদের স্টপিং পোটেনশিয়াল সেটা V1 হচ্ছে। তাহলে আমাদের এখানে কি হবে, V1 প্লাস ডাব্লিউ। এটা আমরা একটা ইকুয়েশন পেলাম, এক নাম্বার বলছি এটাকে। আর সেকেন্ড যে কেসটা, সেখানে আমাদের ফ্রিকোয়েন্সি হচ্ছে নিউ2 আর স্টপিং পোটেনশিয়াল সেটা হচ্ছে আমাদের V2। তাহলে এই ইকুয়েশনটা ইউজ করে আমরা এটা লিখতে পারি, এইচ নিউ2 ইকুয়াল টু ই ইন্টু V2 প্লাস ডাব্লিউ। এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। এইবার আমরা এই দুটো ইকুয়েশন সলভ করে ই এর ভ্যালুটা বের করি। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই দুটো ইকুয়েশনকে ভাগ করে দিই। ভাগ করে দিলে কি হচ্ছে, আমাদের লেফট হ্যান্ড সাইডে এরকম আসছে, ইকুয়াল টু ই ভি1 প্লাস ডাব্লিউ বাই ই ভি2 প্লাস ডাব্লিউ। এখানে এইচ এইচ ক্যান্সেল হয়ে গেল। এবার আমরা যদি কোনাকুনি গুণ করে দেই, তাহলে কি হবে, নিউ1 ইন্টু ই ভি2 প্লাস ডাব্লিউ ইকুয়াল টু নিউ2 ইন্টু ই ভি1 প্লাস ডাব্লিউ। তো এখান থেকে আমরা পাচ্ছি ই ইন্টু নিউ1 ভি2 প্লাস নিউ2 ইন্টু ডাব্লিউ ইকুয়াল টু ই নিউ2 ভি1 প্লাস নিউ2 ইন্টু ডাব্লিউ। এখান থেকে ক্যালকুলেশন করলে ইটা এক সাইড নিয়ে আসলাম, তাহলে আমাদের এইরকম আসছে মাইনাস নিউ2 ইন্টু ভি1, আর বাদ বাকি টার্মগুলো আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেলাম। তাহলে আমাদের আছে নিউ2 ইন্টু ডাব্লিউ মাইনাস, সরি এটা নিউ1 হবে, তো নিউ1 ইন্টু ডাব্লিউ। তো এখান থেকে আমরা ফাইনালি পাচ্ছি E equal to
এখান থেকে ডাব্লিউ কমন চলে আসছে, তাহলে নিউ টু মাইনাস নিউ ওয়ান ইন্টু ডাব্লিউ বাই এই টার্মটা, অর্থাৎ নিউ ওয়ান ইন্টু ভি টু মাইনাস নিউ টু ইন্টু ভি ওয়ান। তাহলে এর যে এক্সপ্রেশনটা হবে সেটা আমরা এটা পেলাম। তো এটা আমাদের কোশ্চেনের অপশন সি এর সাথে মিলে যাচ্ছে। তো অপশন সিটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার।